ভূমিকম্প বিধ্বস্ত মরক্কোয় এখনও ধ্বংসস্তূপের নিচে চাপা পড়ে আছেন অনেকেই। সময়ের সাথে পাল্লা দিয়ে চলছে উদ্ধার অভিযান। আটকা পড়াদের জীবিত উদ্ধারে প্রাণপণ লড়ছেন জরুরি বিভাগের সদস্যরা। যোগ দিয়েছে সেনাবাহিনী ও স্বেচ্ছাসেবী সংগঠনগুলো। তবে প্রত্যন্ত এলাকায় পৌঁছায়নি উদ্ধারকারী দল। ১২০ বছরের মধ্যে ভয়াবহতম ভূমিকম্পে ভেঙে পড়েছে ঘরবাড়ি, আছে আফটারশকের শঙ্কাও। আশ্রয়হীন হাজার হাজার মানুষ। খাবার পানির তীব্র সংকটের মধ্যে আরও একটি রাত কাটল খোলা আকাশের নিচে। বাড়ি ফিরে দেখি দেয়ালে অনেক ফাটল। ঝুঁকির কারণে সেখানে ঘুমাতে পারছি না। বাচ্চারা খুব ভয় পেয়েছে। দোকানপাট বন্ধ। ক্ষুধা তৃষ্ণা সহ্য করে থাকতে হচ্ছে। বিধ্বস্ত বাড়িঘর, চরম দুর্দশায় মানুষ। নিজের ভাই বোনের এমন পরিস্থিতি দেখাটা খুব কষ্টকর। এরই মধ্যে চলছে উদ্ধার তৎপরতা। সময় যত গড়াচ্ছে বাড়ছে উদ্বেগ উৎকণ্ঠা। নিখোঁজ স্বজনের সন্ধানে দিশেহারা মানুষ। জীবিত কাউকে বের করে আনা সম্ভব হলে উচ্ছ্বসিত হয়ে উঠছেন উদ্ধারকর্মীরা। তবে রাস্তাঘাট বিধ্বস্ত হওয়ায় প্রত্যন্ত পাহাড়ি এলাকায় যেতে পারছেন না জরুরি বিভাগের সদস্যরা। পাহাড়ি ঢালে ধ্বংসস্তূপের নিচে চাপা পড়াদের উদ্ধারে প্রতিবেশীরাই ভরসা। ভূমিকম্পের সময় ঘুমিয়েছিলাম, পালাতে পারিনি। ছাদ ভেঙে পড়ে আমার ওপর। প্রতিবেশীরা উদ্ধার করে। খালি হাতেই ধ্বংসস্তূপ সরায় তারা। এমন ভূমিকম্পের অভিজ্ঞতা এই প্রথম। এখানে লোকজন তাদের মাথা গোজার ঠাঁই হারিয়েছে। কোনো পানি নেই। ইউরোপীয় দেশগুলো সহ পুরো বিশ্বকে এগিয়ে আসা উচিত। দুর্যোগে এগিয়ে এসেছে বিভিন্ন দেশ ও সংস্থা। রেড ক্রিসেন্টকে বড় অঙ্কের অর্থ সহায়তা পাঠিয়েছে মার্কিন রেড ক্রস। উদ্ধারকারী দল পাঠিয়েছে তিউনিসিয়া। সহায়তায় প্রস্তুত জাতিসংঘ, স্পেন, ফ্রান্স, জার্মানি ও ইসরায়েল। শত্রুতাপূর্ণ সম্পর্ক থাকলেও মানবিক সহায়তা পৌঁছানোর সুবিধার জন্য আকাশসীমা খুলে দিয়েছে প্রতিবেশী আলজেরিয়া। ডরথি তাস্ট্রিন, যমুনা নিউজ। সিলন ফ্যামিলি ব্লেন্ডের কড়া লিকার আর সতেজ স্বাদের পারফেক্ট ব্লেন্ডে স্বপ্নেরা মিলুক টানা।